দেখ তো লয় ওরে সিকন, এত থাকতে আমি বিয়ে হরব জালিয়ের ঘরে। মতি ঘটকের কাছে কওয়া এই কথাগুলো এসে পৌঁছলো মকবুল জাইলের কানেও। গ্রামের অনেক মুরব্বি তা কইছে, এ মকবিল মাছ মারা সাইডিয়া দিগা রে, ঘরে এখন আবিয়েতে মিয়ে তাক বিয়ে দেওয়া লাগবি লয়, জাইলের বিটি কিডা বিয়ে হরবি রে। আর মাছ মারা সাইডবের যদি না মনে চাই তাহলে এক কাম হর, হেনেকার বিটে এবারই বেশি ঘর তো লেগা জ্বালিয়ে পারায়, উরাও জ্বালিয়ে তুরাও জ্বালিয়ে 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 মানাবি ভালো, বিয়ে শাদি আটকাবি না নে। মুরব্বির কথাটা পরামর্শ না টিটকেরি সেটা বুঝি উঠতে পারে না মকবুল। জাইলের জালে আটকা পড়া সবচেয়ে সুন্দর মাছটা ক্লিয়ে ঘরে তোলা যায়, এত এত ভিড় হরা যায় জালিয়ের সামনে, আর জালিয়ের ঘরে আটকা পড়া সুন্দরী মেয়েটাকে তোলা যায় না ঘরে, ই কেবা যুক্তি। মাছের আড়তদারের বিটিক বিয়ে হরা যায়, মাছের দালালের বিটিক বিয়ে হরা যায়, মাছের পুহুরালার বিটিক বিয়ে হরা যায়, বিদেশ থেকে মাছ আমদানি হরা লোকের বিটিক বিয়ে হরা যায়, বিয়ে হরা যায় মাছের জাল আর নৌকো ভাড়া দেওয়া মহাজনের বিটিক, দেশের থেকে কাঁকড়া কুইসে রপ্তানি হরা মানসির বিটিকও বিয়ে হরা যায়, খালি বিয়ে হরতে সমস্যা জাইলের বিটিক। সমস্যা তালি কোনে, সমস্যা কি হেনে যে আমি পানির থাহি, পানির তো ডুবুরিও থাহে, পানির থাহে নৌবাহিনীর লোকও, পানির থাহে কোস্ট গার্ড নাবিকও, আমার গায়ে কি খালি পানির গন্ধ, আমার গায়ে কি খালি মাছের গন্ধ, জীবনে যতবার মাছ মেরে আনিছি বাড়িত তার সে বেশিবার বিলির থেনে মাছ আনার আগেই কিনে লিছে গায়ের লোক, তার সেও বেশিবার মাছ নিয়ে বেসেছি সরাসরি বাজারে, তাও আমার বিটির গায়ে এই মাছের গন্ধ। সারাদিন থাহে কলেজে, তারপর প্রাইভেট, বাড়িতে এসে মার সাথে একটু কাজের জোগাল দেয়, বিকেলবেলা বান্ধবী ঘরের সাথে খেলে লুড্ডু, রাতে পড়ালেখা হইরে খায়া দায় আবার ঘুম, তাও আমার বিটির গায়েই মাছের গন্ধ। রাতে জাল পাতি বিলি বা নদীত, তারপর আবার এসে শুয়ে থাকি ঘরেই, সকালে যায় ধরি মাছ, দিনই থাহি নৌকোর উপরে, মাছ তোলার সময় দেই ডুব, মাছ ধরার পরে সাবান দিয়ে ধুই গাও, তারপরেও আমার গায়ে মাছের এত গন্ধ। সারাদিন যারা এত এত মাছ কিনে নিয়ে যায় বাড়িত, বাড়িত যায় যারা এত এত মাছ কোটে, ফ্রিজে জাগারে এত এত মাছ, প্রতিদিন প্রতিবেলায় জাগারে পাতে ওঠে মাছ, জাগারে গায়ে মাছের গন্ধ নাই, আমার বিটিও আমাকে কইছে, আড়তদারের টেহার গন্ধে মুছে গেছে তার মাছের গন্ধ, মাছের নৌকার মহাজনের টেহার গন্ধে মুছে গেছে তার মাছের গন্ধ, পুহুরালা আর ঘেরের মালিকের টেহার গন্ধে মুছে গেছে তাগার শরীরের মাছের গন্ধ, গন্ধ মোছে নাই খালি তোমার আর আমার আব্বা, গন্ধ মোছে নাই খালি তোমার আর আমার গায়ের থেলে। লেহাপড়া হইয়ে যা শিখি নেই, তাই আমি শিখিছি সমাজের কাছে, টেহার গন্ধের সে দামি আতর পৃথিবীত আর নাই আব্বা, টেহার গন্ধের সে দামি পারফিউম পৃথিবীত আর নাই আব্বা। এই যে মকবুল জালিয়ার কাছে এখনো টেহা নাই, তাই মকবুল জালিয়ার মাছের গন্ধ এখনো যায় নাই। বিটিটাক বিয়ে আমি এখনো দিবের না চালিও, বিয়ের কথা ওঠে আর বিয়ের কথা ভাঙে নিজে নিজেই প্রতিদিনই, আমার পিশাল লাগে। কাঁসাঘরের ডোয়ার কাছে শীতল পাটি বিছাইয়া গামছার কোস্থেরে মুটমুট হুরুম চাবাই, আর উদাস সহে তাহা থাহি বিলির পানির দিক, জেনে সুন্দর সুন্দর পান করি আর চিনে হাঁস দেশি হাঁস ডুব দিয়ে মাছ ধরে, সেই পান করি হাঁসেক সেই চিনে হাঁস পাতি হাঁসেক, মানুষ যতটুক ভালোবাসে ততটুক ভালোবাসা আমিও যদি পেতাম। আমার বিটিডা আমার কাঁধের উপরে থাহা গামছার উপরে হাত রেখে কয়, চিনতে হইল না বাপ, বড় একটা ভার্সিটিত পড়ব, ফিশারিজ পড়ব মানে মৎস্য বিভাগে, তারপর হব বড় মৎস্য অফিসার। মানসির কথায় আমরা জীবন থেকে মাসেক বাদ দিবের পারবলাই আব্বা, খালি তোমাকে একবার দেহেবের চাই, মাক একবার দেহেবের চাই, সমাজে একবার দেহেবের চাই, টেহা ক্ষমতার সম্মানের গন্ধ কেবা হরিয়ে মুছে ফেলায় মাছের গন্ধ, কেবা হরিয়ে মুছে ফেলায় মাছের গন্ধ।